সকালবেলা ভোরের আলো ফুটতেই গ্রামের মাটিতে এক শান্তিময় অনুভূতি ছড়িয়ে পড়ে। কাকডাকা ভোরে উঠেই কৃষক আব্দুল জল তুলে নিলেন কাঁধে। চোখে মুখে পরিশ্রমের ছাপ থাকলেও মনটা ভরপুর আশা আর স্বপ্নে। বারান্দায় বসে বৃদ্ধা মা বললেন, দেখো বাবা, এবারের ফসল ভালো হলে আল্লাহর রহমতে আমাদের দিন ফিরবে। এই কথায় আব্দুলের মনে নতুন জেদ জন্ম নিল। গ্রামের সরু কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তিনি মাঠে পৌঁছলেন। মাঠে তখন নরম বাতাসে দুলছে সবুজ ধানের চারা। দূর থেকে ঝিঝি পোকার ডাক আর কোকিলের সুর যেন প্রকৃতির সঙ্গীত। আব্দুল হাঁটু পর্যন্ত পানিতে নেমে ধান গাছ ঠিক করে সাজিয়ে দিচ্ছিলেন। কাজটা কষ্টের হলেও তার চোখে ছিল আনন্দের ঝিলিক। গ্রামের পাশেই ছিল একটা ছোট নদী। দুপুরে কাজ শেষে সেখানে বসতেন গ্রামের মানুষ। কেউ মাছ ধরত, কেউ আবার স্রেফ বসে গল্প করত। আব্দুলও নদীর পাশে বসে তার বন্ধু রফিকের সাথে কথা বললেন। রফিক বলল, শুনেছি সরকার এবার কৃষকদের জন্য নতুন সাহায্য আনছে। এই কথা শুনে আব্দুলের মন আরও খুশি হল। সে আশা করল, এবার হয়তো তার ছোট ছেলেকে শহরে পড়তে পাঠাতে পারবে। বিকেল বেলায় গ্রামের মাঠে দেখা গেল শিশুদের দৌড়ঝাঁপ। মেয়েরা ছড়িয়ে খেলছে লুকোচুরি, কেউ বা কাঁঠাল পাতা তুলে গোলা বানিয়ে খেলছে রান্নাবাটি। গ্রামের সুখ দুঃখ, আনন্দ শোক সব মিলেমিশে যেন হয়ে গেছে এক পরিবার। এদিকে আব্দুলের ঘরে স্ত্রী রেশমা রান্না করছিল। চুলায় ফুটছিল গরম ভাত, পাশে ডাল আর কচুর লতি মাছের ঝোল। সন্ধ্যায় আব্দুল ফিরতেই ছোট মেয়ে তুলি দৌড়ে এসে বাবার গলা জড়িয়ে ধরল। আব্দুলের মুখে ক্লান্তি, কিন্তু মেয়ের হাসিতে তার অবসাদ মুহূর্তেই উধাও। রাত নামলে গ্রামের আকাশ ভরে উঠে অসংখ্য তারা। কোলাহল নেই, নেই শহরের কৃত্রিম আলো। শুধু জোনাকির ঝিলিক আর রাতের বাতাসে শুকনো ধানের গন্ধ। খাওয়া দাওয়া শেষে আব্দুল শান্তভাবে উঠোনে বসে রেডিও শুনছিল। খবরের ফাঁকে লোকগান বাজতে শুরু করল। সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল এটাই জীবনের সত্যিকারের শান্তি, এটাই সুখ। আব্দুল মনে মনে বলল, কষ্ট আছে, সংগ্রাম আছে, কিন্তু এই মাটির সাথে বন্ধনই হচ্ছে আমাদের শক্তি। এই মাটি, এই গাছপালা, এই মানুষের ভালোবাসা, এটাই গ্রামের আসল রূপ। গ্রামের রাত ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল, কিন্তু কৃষকের হৃদয়ে জেগে রইল আগামী দিনের স্বপ্ন, স্বপ্ন আরও ভালো ফসল, আরও ভালো ভবিষ্যতের। গ্রাম মানেই শুধু মাটি আর কাঠের ঘর নয়, গ্রাম মানেই আশা, ভালোবাসা, পরিশ্রম আর শান্তির জীবন। এই গ্রামই আমাদের শিকড়, এই গ্রামই আমাদের শক্তি।